Good morning. Good morning. Good morning, Betu. Oh, Betu. Good morning. Good morning, Betu. Oh, Betu. Good morning. ঘুমটা ঠিক ভাঙেনি এখন ওরা, ওই জন্য ঠিক গুড মর্নিংটা হচ্ছে না। গুড মর্নিং। গুড মর্নিং। গুড মর্নিং। তো কি হাত দিলে তখন গুড মর্নিং বলবি? গুড মর্নিং। ঠিক আছে। এই যে দেখুন, আমাদের ঘরে শয়তানটার খাওয়া হয়ে গেছে, এখন আমাকে জ্বালাতে এসেছে। কি হচ্ছে গজা এটা? তোমার খাওয়া হয়ে গেছে? হুম, তোমার খাওয়া হয়ে গেছে? হুম, তোমার খাওয়া হয়ে গেছে? এই এখন গুড মর্নিং নয়, তোমার খাওয়া হয়ে গেছে? এসো। হুম, কি হয়েছে? হুম, হুম, বাইরে গিয়ে কথা বল। চলো চলো, দেখবো চলো, দেখবো চলো, দেখবো চলো, দেখবো চলো, চলো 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 চলো। বাইরে একটা আওয়াজ হলো না? চলো বসো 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 বসো। দেখো তো, দেখো তো কে কথা বলছে। ওকে দেখতে পেলে? হুম, কি ওকে দেখতে পেলে? বুদকুটা, তোমার বুদকুটা। হুম, হুম, কি দেখতে পেয়েছো? ও গজা, আবার গুড মর্নিং? এখন গুড মর্নিং নয়, আমার বেটুটা। বসো, বসো ওখানে চুপ করে। এই যে আমার গজু মস্তান উঠে পড়েছেন ঘুম থেকে, ঘুমাচ্ছিল তখন নাকি গজু? ও গজু, হ্যাঁ, ও গজু, গজু উঠে পড়েছ ঘুম থেকে? দুপুরে একটু ঘুমোয় আমার গজুটা। বলো, এখন আমার সাথে একটু খেলা করবে? হুম, কি বলছো বলো, কি বলছো তুমি? কোথায় যাবে বলো? আচ্ছা ওইখানে দেখবে। আচ্ছা আমি পর্দাটা সরিয়ে দিচ্ছি। এখানে কেমন করে, পর্দাটা সরাচ্ছি না বলে কেমন করছে দেখো। চাইছে পর্দাটা সরিয়ে দিয়ে যেতে, নিজে একটু সরিয়ে দেখবে। এই যে এক পা দিয়ে, কেমন এক পা দিয়ে সরিয়ে দেখছে দেখো, এরকম করেও দেখো, এক পা দিয়ে সরানোর চেষ্টা করছে। আমাকে বলছে পর্দাটা সরিয়ে দাও, পুরোটা দেখবে। আচ্ছা সরিয়ে দিচ্ছি, দাও, ছাড়ো ছাড়ো, ছেড়ে দাও ছেড়ে দাও, সরিয়ে দিচ্ছি, ছেড়ে দাও ছেড়ে দাও, ছেড়ে দাও বলছো। হ্যাঁ, এই সরিয়ে দিয়েছি, নাও দেখো এবারে। এই যে বাইরে দেখবে বলে আমাকে এরকম পর্দাটা সরিয়ে দেবে বলে। মা আসবে, মা আসবে, একটু বাইরে গেছে। হুম, কি কি হয়েছে বুঝু?
হুম, কি দেখছো উপরে? বসে দেখো, হ্যাঁ বাইরে। ঠিক আছে, পারো পরিষ্কার করো। আরে কি করছিস? ছিঁড়ে মনে হয় একবার ছিঁড়ে গেছে রে। ও এখানেও তো দিচ্ছে, এখানটা জ্বলে যাচ্ছে একবারে। এখানেও তো দিচ্ছে। এরকম চিড়ে দিচ্ছিস কেন লোকের গা? ও বুড়ো কি হচ্ছে দুষ্টু? হ্যাঁ, একবার একবার দুষ্টু। এই দেখে দেখে এদিকে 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 উগ্রা উড়ি বাবারি, দেখে দেখে উড়ি বাবারি। ঝুঁকে যাও, সামনের দিকে ঝুঁকো। আর সামনের দিকে ঝুঁকলো তো আরো এখান দিয়ে যাবে। না, একটু কম এ হবে, এ থাকলে তো। দুষ্টু, এই দুষ্টু দুষ্টু, দেখি পাপ্পি, দেখি পাপ্পি পাপ্পি পাপ্পি। আমি যে এসছি বাড়ি থেকে, তুমি আমাকে একটা পাপ্পি দিলে না তো? ছোট বাচ্চা পাপ্পি দিল না? দেখে পুরো পিছনে মুখ ঘুরিয়ে দিয়েছে। বকে দিচ্ছিস, আমাকে বকছিস? মা কি বলছে শোন। কি হয়েছে, কি হয়েছে, কি বলছিস বল? সব ভুলে গেছিস এখন? দাদা, দাদা ভুলে গেছিস? দাদাকে, দাদা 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 বলো, দাদা দাদা না মা, দাদা দাদা। সব ভুলে গেছো তুমি, তোমার কিচ্ছু লেসন মনে নেই, সব লেসন আর ভুলে শিক্ষক গেছো। যদি ছেড়ে চলে যায়, টিচার যদি ছেড়ে চলে যায়, তাহলে আর কিছু মনে থাকে? দাদা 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 দাদাকে, দাদাকে হাই হ্যালো করতে হবে না? শুধু ওইরকম চিৎকার করলেই হয়ে যাবে? একইভাবে ডেকে যাচ্ছ শুধু নাকি? হ্যাঁ, অ্যালার্ম লাগানো আছে। কেঁপে গেল যেন। এই যে ঘুরেছে। এই তো এই তো কাচ্ছে। রাগ ভেঙেছে, রাগ ছিল। ভেঙেছে। ওরে বাবলে, আমার রাগু রাগু করে, রাগ, এত রাগ। টার্কি প্যারট। চলো চলো দেখি যাই, চলো খেতে হবে এবারে, চলো খাবো, আমরা খাবো, চলো। টাটা তোমার খাওয়া গেছে? বলে দাও। তোমার ডিনার হয়ে গেছে? হ্যাঁ বলে দাও, হ্যাঁ বলে দাও, সবাইকে বলে দাও আমার ডিনার হয়ে গেছে। গুড নাইট। গুড নাইট বলে দাও। আমি আবার ঘুমো করবো আমার মার সাথে। গুড নাইট। দেওয়া যাবে না, এই চুপ। কি হয়েছে? চলো চলো চলো, গুড নাইট।